মানবজাতি আজ মহাসংকটের মুখে দাঁড়িয়ে। এক অদৃশ্য শত্রুর সাথে অবিরত লড়তে হচ্ছে বিশ্বকে। প্রতিদিন প্রাণ যাচ্ছে হাজারো মানুষের। পৃথিবীর সব শক্তিশালী দেশগুলির মাথা নত। ভীত সন্ত্রস্ত মানবজাতি আজ গৃহবন্দী। কিন্তু এই সময় ভয় পাওয়ার সময় নয়, মানুষের নিজেকে নিজের জয় করবার সময়। সত্যি বলতে নিজ অন্তর আমির সঙ্গে বহির আমির এই লড়াইটাতে কিছুটা সাবধানতা, ধৈর্য আর কিছুটা অনুশাসনই পারে মানুষকে জিতিয়ে দিতে। রবিরশ্মির আমরা সমূহ চিন্তা ও কার্যের প্রেরণা পাই কবিগুরুর সৃষ্টি থেকে। তাই এই অস্থির সময়ে সাথে আমাদের রবি ঠাকুরের গান, সংকোচের ও বিহ্বলতা নিজেরে অপমান, যে গানে কবি বলেছেন, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়। আজ আমাদের ভয়মুক্ত হওয়ার, ভয়মুক্ত করার সময় এসেছে। এই দুরূহ সময়ে আমরা কৃতজ্ঞতা জানাই সেই সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের, সম্মুখ সমরে যারা মৃত্যু ভয় তুচ্ছ করে মারির মোকাবিলা করে চলেছেন অহর্নিশ। আর প্রণাম জানাই সেই সব যোদ্ধাদের যারা লড়লেন ভয়ঙ্কর মৃত্যুদূতের সাথে। কেউ জিতলেন, বেঁচে ফিরলেন, কেউ বা ঢলে পড়লেন মৃত্যুর কোলে। কিন্তু সমগ্র মানবতার নিরিখে এ তাদের পরাজয় নয়, বরং যুদ্ধ জয়ের একটি ধাপ। আগামীর মানুষ যাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজেরে কর জয়। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মান।